না না দিব না সাবি কেন আছে দেখি সাবি কেন জানাছিস বলে দিশা মুই জুম করছি ওরে বাপ পেটটা হদ দেখ ওইটা না দেখুন ওরে বাপ রে বাপ কি বেলা খাইছে রে চল ছাড়ি দিস না কিন্তু ওরে বাপ রে বাপ কি খাইছে রে খাইছে পেটে দেখ কেমন ফুলে আছে পেটটা কি শান গে বাপরে বাপ সেই খাইছে না পেটটা কেমন ফুলে আছে একদম ওই হাত থেকে পিছলে আছে রে আরো আছে বাচ্চা আছে 2-3টা বাচ্চা আছে বলে